আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব অডাসিটি দিয়ে কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমি এটা হচ্ছে প্রিমিয়ার প্রো। এখানে একটি ভিডিও রেকর্ড করা হয়েছে। তো এই ভিডিও থেকে আমরা এই অডিওকে আলাদা করব। Ctrl+M প্রেস করে আমরা আউটপুট নিব এখন। তো আউটপুট ফরম্যাট রাখবো ওয়েব ফ্রম অডিও। এরপর আমরা এখানে ক্লিক করে কোন জায়গায় সেভ হবে এটা আমরা নির্দিষ্ট করে দেব। তো আমি এখানে একটা ফোল্ডার নিচ্ছি। এখানে সিকোয়েন্স 1 ওয়াপ নামে সেভ করলাম। এরপর এক্সপোর্ট। তাহলে আমাদের এরকম অডাসিটি ওপেন হবে। এখন আমাদের যে ফাইল, এই ফাইলটা আমরা এখানে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর ক্লিক করার পর আমরা Ctrl+3 বা Ctrl+1 দিয়ে আমরা জুম করব, অথবা আমরা এখান থেকে জুম করতে পারি, এটা দিয়ে জুম আউট করতে পারি। তো এখান থেকে আমরা এইটুকু সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে যাওয়ার পরে নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ার, এখান থেকে আমরা নয়েজ রিডাকশন ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা গেট নয়েজ দেব, গেট নয়েজ প্রোফাইল, অর্থাৎ এইটুকু আমরা প্রোফাইল হিসেবে সিলেক্ট করলাম। এরপর আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর ইফেক্টে চলে যাব, নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ার, এখান থেকে আমরা নয়েজ রিডাকশন, এখান থেকে যে অপশানগুলো আছে আমরা এভাবেই রাখবো। এরপর আমরা ওকে বাটনে ক্লিক করব, আমাদের নয়েজ রিমুভ হয়ে যাবে। তো এখন যদি আমি এখানে প্লে দিই, আসসালামু আলাইকুম। এখন আমরা একটা ফুড ব্যানার ক্রিয়েট, ওকে। তো এখন আমরা এখান থেকে আউটপুট নেব, এক্সপোর্ট অ্যাজ WAV। ক্লিক করার পর আমরা এখানে সেভ করলাম। এরপর একটা উইন্ডো আসবে, আমরা ওকে করলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি WAV, এটা আমাদের যদি ওপেন করি, আসসালামু আলাইকুম। এখন আমরা একটা ফুড ব্যানার গ্রেডিয়েন্ট তৈরি করব। তো চলুন, আমাদের নয়েজ রিমুভ হয়ে গেছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।